আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে পাথুরে চুন, আপনারা সবাই চেনেন। এটা ঘরের দেওয়ালে এবং পুকুরের পানি পরিষ্কারের জন্য ব্যবহার করা হয়। আমার পুকুরের পানি কালো হয়ে গিয়েছে কারণ এটা পচে গিয়েছে। এই যে মাছগুলো ভেসে গিয়েছে, উপরে ভেসে যে খাবি খাচ্ছে, এজন্য আমি পাথুরে চুন প্রয়োগ করব, যাতে পানি পরিষ্কার হয় এবং অক্সিজেন বৃদ্ধি হয়। এই মুহূর্তে দিয়ে দিব লবণ।